আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো কিছুদিন আগে আমার স্কিন কেয়ার কিছু প্রোডাক্টস অর্ডার করলাম অ্যান্ড দ্য পার্সেল অ্যারাইভ টুডে। হ্যাপি মি। আচ্ছা, সো দ্য ফার্স্ট থিং ইজ কজরেক স্নেল মিউসিন এসেন্স। এটা আমার সেকেন্ড পারচেস। আফটার ডান উইথ দ্য ফার্স্ট বটল আই ফিল লাইক মাই স্কিন ইমপ্রুভড আ লিটল বিট because it says that it helps healing scars, which I have a lot of scars in my face. তো একটু ইমপ্রুভমেন্ট পাওয়ার পর আমি ভাবলাম যে এটা একটা সেকেন্ড বটল অর্ডার করে দেখি, অ্যান্ড আফটার ইউজিং দ্য সেকেন্ড বটল আই উইল অর্ডার আ থার্ড ওয়ান to come to a conclusion if it really does works or not. Other than that, it hydrates the skin really well. So the second thing is Cosdi Bahas A&C serum, which contains 5% alpha arbutin, 5% niacinamide and hyaluronic acid. So I was looking in the internet যে কোন ইনগ্রেডিয়েন্টটা স্কিনের ব্রাইটনেস অ্যান্ড স্পট ট্রিটমেন্টের জন্য ভালো কাজ করে, অ্যান্ড ইট শোড দ্যাট আলফা আরবুটিন ওয়ার্কস ইফেক্টিভলি স্কিনটাকে ব্রাইট করতে এবং স্পট রিমুভ করতে, পিগমেন্টেশন রিমুভ করতে খুব ভালো কাজ করে। আমি ভিটামিন সি এর দ্য বডি শপ ভিটামিন সি এর ময়শ্চারাইজারটা ইউজ করছিলাম, যেটা খুব ভালো কাজ করতো, অ্যান্ড অ্যাক্সিসের এই ভাইরাল সিরামটা ইউজ করছি, বাট ইট ওয়ার্কস রিয়েলি স্লো। আচ্ছা, দ্য থার্ড থিং ইজ সোমবাই মিস BHA মিরাকল টোনার। এটা একটা কেমিক্যাল এক্সফোলিয়েটর বেসিক্যালি। পিলিং জেল এবং কেমিক্যাল এক্সফোলিয়েটর আমার কাছে মনে খুব ভালো কাজ করে আমার স্কিনের জন্য, অ্যান্ড সার্টেনলি পিম্পল এবং বাম্পিনেস দেখা যাচ্ছিল স্কিনে, তো আই অর্ডার দিস ওয়ান। অ্যান্ড লাস্টলি আই অর্ডার 2 সিদিং জেলস, একটা হচ্ছে অ্যালোভেরা, একটা হচ্ছে টমেটো সিদিং জেল কিন্তু ট্যান রিমুভিংয়ে খুব ভালো কাজ করে। অ্যান্ড দ্যাটস ইট ফর টুডে, বাই।